তো কালকে একটা সেটআপ নিয়ে গেছে, সেটআপ বলছি সরি, একটা মেশিন আর অ্যাম্পলিফায়ার মেশিন আর একটা স্পিকার নিয়ে গেছিলো। পিএ অ্যাম্পলিফায়ার ছিল স্টোনের। তো ওটা বাড়িতে অ্যাকচুয়ালি প্র্যাকটিস করার জন্য, গান মানে লাইভ সাউন্ড যাতে ভালো হয়, লাইভ সাউন্ড যেগুলো হয় সেগুলো যাতে ভালো হয় সেটার জন্য নিয়েছে। কারণ পিএ সিস্টেম অ্যাম্পলিফায়ারের দাম বেশি হয় কিন্তু ওয়াট অনেক কম হয়, কারণ ওটা ক্লিয়ার সাউন্ডের জন্য ব্যবহার করা হয় আর মাইক্রোফোনের জন্য স্পেশালি ব্যবহার করা হয়। তো সেটটা নিয়ে এসছে আজকে, একটা 8 ইঞ্চি ওর সঙ্গে সেট আপ করে দিলাম, কালকে একটা 6 ইঞ্চি নিয়ে গেছিলো। তো স্টোনের মেশিনের সঙ্গে সেট আপ করেছি, কেমন কি সাউন্ড হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আর মাইক্রোফোনও কী দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। বেটা মাইক্রোফোন সকলে জানো, ওটা তো রয়েছে, আর সঙ্গে একটা নতুন মাইক্রোফোন এনেছি, আমি দেখিয়ে দিচ্ছি কেমন কি সাউন্ড হচ্ছে। মাইক্রোফোনটা পরে দেখাচ্ছি, এখন সাউন্ডটা টেস্ট করে দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে বক্স ফাইনাল লুক, আর এটা আমার ডেবিনেটের নাম রয়েছে, আর এই হচ্ছে মেশিন, এই মেশিন দিয়ে বাজানো হবে।